নতুন নতুন টিপস ভিডিও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। হ্যালো এভরিওয়ান, দিস ইজ পম্পা। ওয়েলকাম ব্যাক টু পম্পা স্টার্স। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম সর্দি, কাশি, বুকে জমা পুরাতন কফ, শ্বাসকষ্ট চিরতরে দূর করবে এই রেমেডি। যারা বহুদিনের পুরাতন হাঁচি, কাশি, শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন, কোনো কিছুতেই ওষুধ খেয়েও সারছে না, তাদের জন্যই আজকের এই রেমেডিটি। এই রেমেডিটি ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি করা হয়েছে। এই রেমেডির মধ্যে কোনো সাইড ইফেক্ট নেই। আমাদের কোনো কিছু হলেই ডক্টর দেখায়, আর ডক্টর দেখালেই ওষুধ খেতে হয়। এইসব ওষুধ খাওয়ার ঝামেলা ছাড়াই ঘরোয়া কিছু উপকরণ আছে, আয়ুর্বেদিকের উপর ভরসা রাখলেই কিন্তু খুব সহজেই আমরা এইসব সমস্যা থেকে মুক্তি পেতে পারি। ঘরোয়া এই রেমেডিটি তৈরি করে খেলে শুধু সর্দি, কাশি, শ্বাসকষ্টই দূর হবে না, যদি পেটে গ্যাস থাকে সেটিও কিন্তু খুব সহজে চলে যাবে। এই রেমেডিটি তৈরি করতে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে বানাতে পারবেন। এটি একবার সেবন করলেই একদিনের মধ্যেই কিন্তু হাঁচি, কাশি, শ্বাসকষ্ট, বুকে জমাট কফ অথবা গ্যাসের সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। ভিডিওটি পুরোটাই দেখবেন, উপকার পাবেন গ্যারান্টি। ঘরোয়া এই রেমেডিটি তৈরি করতে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমরা বানাবো এই রেমেডিটি। এই রেমেডিটি তৈরি করতে আমাদের লাগবে সন্ধক লবণ, এরপর আমাদের লাগবে এক টুকরো আদা। এই আদার রস আমাদের সর্দি, কাশি সারানোর মহা ঔষধ বলে বলা হয়। এরপর আমাদের যেটি লাগবে গোলমরিচ। এই গোলমরিচের মধ্যে রয়েছে ইনফ্ল্যামেটরি প্রপার্টিস, যেটি আমাদের ভিতরে থাকা কফ, কাশি, জীবাণু খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের যেটি লাগবে লবঙ্গ। এই লবঙ্গ আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। লবঙ্গর পানি নিয়মিত খেলে হার্ট ভালো রাখে এবং ভিতর থেকে ভাইরাস খুব সহজে কিল করে। এরপর আমাদের লাগবে মধু। মধু আমাদের হেয়ার, হেলথ, স্কিনের জন্য খুবই উপকারী। এখন আমাদের এই রেমেডিটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে গোলমরিচ। এখানে কয়েকটি গোলমরিচ নিয়ে নিচ্ছি। একটি ফ্রাই প্যানে নিয়ে এটি খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এটি একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 7-8টি লবঙ্গ। লবঙ্গের মধ্যে এই যে ফুলটা থাকে, এই ফুলটা কিন্তু অনেক ঝাঁঝালো, আর এটি কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এখন এখানে লবঙ্গ আর গোলমরিচ খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। সামান্য ভাজা ভাজা হয়ে আসলে একটি হামানদিস্তায় খুব ভালোভাবে পিষে নিব। এটি খুব ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। এখানে হালকা হালকা গরম আছে, এখানে একটু থেতলে নিলেই কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু গুঁড়া হয়ে গেছে, আর এটি একদমই কিন্তু পাউডার তৈরি করে নিতে হবে। আর এটি গরম থাকলেই কিন্তু এমনিতেই পাউডার হয়ে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে পাউডার করে নিয়েছি। এখানে গোলমরিচ, লবঙ্গ 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া হয়েছে। এখন পরিষ্কার বাটিতে ঢেলে নিচ্ছি। এই লবঙ্গ আর গোলমরিচের গুঁড়া আমাদের হাঁচি, কাশি, জীবাণু থাকলে, ভাইরাস থাকলে খুব সহজে কিন্তু দূর করে দেয়। এটি আপনারা গুঁড়া করে একটি কাচের বয়ামে রেখে দিতে পারেন। যখন ব্যবহার করবেন এই বয়াম থেকে নিয়ে খুব সহজেই কিন্তু এই রেমেডিটি তৈরি করে নিতে পারবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে আদা। এখানে 1 টুকরো আদা নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা গ্রেট করে নিচ্ছি। আদার রস নিয়মিত খেলে ভিতর থেকে ভাইরাস খুব সহজে কিল করে। এছাড়াও এই আদার রস আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। আদার রসকে বলা হয় অল্টারনেটিভ মেডিসিন। এটি কিন্তু মেডিসিনের রিপ্লেসে কাজ করে। আদার চা নিয়মিত খেলে শরীরে থাকা ভাইরাস খুব সহজে কিল করে ও এনার্জি লেভেল বাড়িয়ে দেয়। এছাড়াও এই আদার রস খেলে ক্যান্সার খুব সহজে রোধ করে। এছাড়াও হার্ট ভালো রাখে, ডায়াবেটিস কন্ট্রোল করে। এই আদার রসের মধ্যে অনেক
অনেকগুলো বেনিফিট আছে। আদার রস হাঁচি কাশি জীবাণু খুব সহজে ভাইরাস কিল করে ফেলে। দেখুন এখানে আদা খুব ভালোভাবে গ্রেট করে একটি ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়েছি এবং এখানে রস বাইর করে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদার রস হয়েছে। এখানে গোলমরিচের মধ্যে 1 টেবিল চামচ আদার রস দিয়ে দিচ্ছি। এখন এই রেমেডিটি তৈরি করতে আমাদের যা যা লাগবে সন্ধক লবণ অর্থাৎ পিঙ্ক সল্ট। এখানে দিয়ে দিচ্ছি সামান্য টেস্ট অনুযায়ী পিঙ্ক সল্ট। এরপর আমাদের যেটি লাগবে অর্গানিক হলুদ। এই হলুদ আমাদের সবার কিচেনেই থাকে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। হলুদে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ভিতরে থাকা জীবাণু খুব সহজে কিল করে। এরপর আমাদের যেটি লাগবে মেইন ইনগ্রিডিয়েন্টস মধু। এখানে 1 টেবিল চামচ পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। এখন সব উপাদানগুলো একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে প্রত্যেকটি উপাদান আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। ভাইরাস কিল করার জন্য এখানে প্রত্যেকটি উপাদান খুবই উপকারী। দেখুন একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল খুব সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ভাইরাস কিল করার মহা ঔষধ। হাঁচি কাশি ঠান্ডা লাগলে বুকে জমাট কফ বহু পুরাতন শ্বাসকষ্টে যারা ভুগছেন পেটে থাকা গ্যাস খুব সহজে দূর হয়ে যাবে এই রেমেডিটি একবার সেবন করলে। এই রেমেডিটি যেভাবে খাবেন এই রেমেডিটি দিনে 2 বার সেবন করবেন। সকালে নাস্তা করার আধা ঘন্টা আগে এটি 1 টেবিল চামচ খেয়ে নেবেন। এরপর এটি খাওয়ার পরে হালকা কুসুম গরম পানি খাবেন 1 গ্লাস। একইভাবে রাতে খাওয়ার পরে খেয়ে নেবেন 1 টেবিল চামচ এই রেমেডিটি। এরপর 1 গ্লাস হালকা গরম পানি খেয়ে নেবেন। এইভাবে টানা 3 দিন খাবেন দিনে 2 বার সকাল ও রাতে। দেখবেন খুব সহজে হাঁচি কাশি বুকে জমাট কফ অথবা শ্বাসকষ্ট পেটে থাকা গ্যাস খুব সহজেই দূর হয়ে যাবে। যাদের সর্দি কাশি তীব্র হয়ে গেছে বেড়ে গেছে তারা এটি সপ্তাহে 7 দিন খাবেন একটানা। দিনে 2 বার টানা 7 দিন খাবেন একই পদ্ধতিতে। দেখবেন খুব সহজে ভাইরাস চলে গেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।